আমি অন্তঃপুরের মেয়ে, চিনবে না আমাকে। তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু, বাসি ফুলের মালা। তোমার নায়িকা এলোকেশীর মরণদশা ধরেছিল ৩৫ বছর বয়সে। ২৫ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশারেশি। দেখলেম তুমি মহোদশায় বটে, জিতিয়ে দিলে তাকে। নিজের কথা বলি, বয়স আমার অল্প, একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া, তাই জেনে পুলক লাগতো আমার দেহে। ভুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি। আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে, অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে। তোমাকে দোহাই দিই, একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি। বড় দুঃখ তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও, কেমন করে প্রমাণ করবে সে? এমন কজন মেলে যারা তা ধরতে পারে? কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে, মন যায় না সত্যের খোঁজে। আমরা বিকিয়ে যাই মরীচিকার দামে। কথাটা কেন উঠল তা বলি। মনে করো তার নাম নরেশ। সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো। এত বড় কথাটা বিশ্বাস করব যে সাহস হয় না, না করব যে এমন জোর কই। একদিন সে গেল বিলেতে। চিঠিপত্র পাই কখনো বা। মনে মনে ভাবি, রাম রাম, এত মেয়েও আছে সে দেশে, এত তাদের ঠেলাঠেলি ভিড়, আর তারা কি সবাই অসামান্য, এত বুদ্ধি, এত উজ্জ্বলতা। আর তারা সবাইকে আবিষ্কার করেছে এক নরেশ সেনকে, স্বদেশে যার পরিচয় চাপা ছিল 10-এর মধ্যে। গেল মেলের চিঠিতে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে। বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছে তুলে, সেই যেখানে উর্বশী উঠছে সমুদ্র থেকে। তারপরে বালির পরে বসলো পাশাপাশি, সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ, আকাশে ছড়ানো নির্মল সূর্যালোক। লিজি তাকে খুব আস্তে আস্তে বললে, এই সেদিন তুমি এসেছ, 2 দিন পরে যাবে চলে। ঝিনুকের 2টি খোলা, মাঝখানটুকু ভরা থাক একটি নিরেট অশ্রুবিন্দু দিয়ে, দুর্লভ, মূল্যহীন। কথা বলবার কি অসামান্য ভঙ্গি! সেই সঙ্গে নরেশ লিখেছে, কথাগুলি যদি বানানো হয় দোষ কি, কিন্তু চমৎকার। হিরে বসানো সোনার ফুল কি সত্য? তবুও কি সত্য নয়? বুঝতেই পারছ, একটা তুলনার সংকেত ওর চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানায়, আমি অত্যন্ত সাধারণ মেয়ে। মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন নেই আমার হাতে। ওগো, না হয় তাই হলো, না হয় ঋণী রইলেম চিরজীবন। পায়ে পড়ি তোমার, একটা গল্প লেখো তুমি শরৎবাবু, নিতান্ত সাধারণ মেয়ের গল্প, যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত 5-7 জন অসামান্যার সঙ্গে, অর্থাৎ সপ্ত রথিনীর মার। বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে, হার হয়েছে আমার, কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে। পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে, ফুল চন্দন পড়ুক তোমার কলমের মুখে। তাকে নাম দিও মালতী, ওই নামটা আমার। ধরা পড়বার ভয় নেই। এমন অনেক মালতী আছে বাংলাদেশে, তারা সবাই সামান্য মেয়ে। তারা ফরাসি জার্মান জানে না, কাঁদতে জানে। কি করে জিতিয়ে দেবে? উচ্চ তোমার মন, তোমার লেখনী মহীয়সী। তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে, দুঃখের চরমে শকুন্তলার মতো। দয়া করো আমাকে, নেমে এসো আমার সমতলে। বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি, সে বর আমি পাব না, কিন্তু পায় যেন তোমার নায়িকা। রাখো না কেন নরেশকে 7 বছর লন্ডনে, বারে বারে ফেল করুক তার পরীক্ষায়, আদরে থাক আপন উপাসিকা মণ্ডলীতে। ইতিমধ্যে মালতী পাশ করুক MA,
কলকাতা বিশ্ববিদ্যালয়ে, গণিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচড়ে। কিন্তু ওইখানেই যদি থামো, তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক। আমার দশা যাই হোক, খাটো করো না তোমার কল্পনা। তুমি তো কৃপণ নাও বিধাতার মতো। মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে। সেখানে যারা জ্ঞানী, যারা বিদ্বান, যারা বীর, যারা কবি, যারা শিল্পী, যারা রাজা, দল বেঁধে আসুক ওর চারদিকে। জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে, শুধু বিদুষী বলে নয়, নারী বলে। ওর মধ্যে যে বিশ্ববিজয়ী জাদু আছে, ধরা পড়ুক তার রহস্য মুরের দেশে নয়, যে দেশে আছে সমজদার, আছে দরদি, আছে ইংরেজ, জার্মান, ফরাসি। মালতীর সম্মানের জন্যে সভা ডাকা হোক না, বড় বড় নামজাদার সভা। মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুষলধারে চাটুবাক্য, মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায়, ঢেউয়ের উপর দিয়ে যেন পালের নৌকা। ওর চোখ দেখে ওরা করছে কানাকানি। সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে। এইখানে জনান্তিকে বলে রাখি, সৃষ্টিকর্তার প্রসাদ সত্যই আছে আমার চোখে। বলতে হলো নিজের মুখেই, এখনো কোনো ইউরোপীয় রসজ্ঞের সাক্ষাৎ ঘটেনি কপালে। নরেশ এসে দাঁড়াক সেই কোণে, আর তার সেই অসামান্য মেয়ের দল। আর তারপরে আমার নোটে শাকটি মুড়ল, স্বপ্ন আমার ফুরল। হায় রে সামান্য মেয়ে, হায় রে বিধাতার শক্তির অপব্যয়। দেহ আজ্ঞা দেব জানি, দেবলোকে দাস করিবে প্রয়াণ। আজই গুরুগৃহবাস সমাপ্ত আমার। আশীর্বাদ কর মোরে, যে বিদ্যা শিখিনু তাহা চিরদিন ধরে অন্তরে চাঞ্চল্য থাকে উজ্জ্বল রতন। সুমেরু শিখর শিরে সূর্যের মতন অক্ষয় কিরণ। মনোরথ পুরিয়াছে, পেয়েছ দুর্লভ বিদ্যা আচার্যের কাছে। সহস্র বর্ষের তব দুঃসাধ্য সাধনা সিদ্ধ আজি। আর কিছু নাহি কি কামনা? ভেবে দেখো মনে মনে। আর কিছু নাহি। কিছু নাই, তবু আরবার দেখো চাহি। অবগাহী হৃদয়ের সীমান্ত অবধি করহ সন্ধান। অন্তরের প্রান্তে যদি কোনো বাঞ্ছা থাকে, কুশের অঙ্কুর সমক্ষুদ্র, দৃষ্টি অগোচর তবু তীক্ষ্ণতম। আজি পূর্ণ কৃতার্থ জীবন। কোন ঠাঁই মোর মাঝে কোনো দৈন্য, কোনো শূন্য নাই সুলক্ষণে। তুমি সুখী ত্রিজগৎ মাঝে। যাও দাবীন্দ্রলোকে আপনার কাজে, উচ্চ শিরে গৌরব বহিয়া। স্বর্গপুরে উঠিবে আনন্দ ধ্বনি, মনোহর সুরে বাজিবে মঙ্গল শঙ্খ। সুরাঙ্গনাগণ করিবে তোমার শিরে পুষ্প বরিশন, সদ্য ছিন্ন নন্দনের মন্দার মঞ্জরি। স্বর্গপথে কলকণ্ঠে অপ্সরী কিন্নরী দিবে হুলুধ্বনি। আহা বিপ্র, বহু ক্লেশে কেটেছে তোমার দিন বিজনে বিদেশে সুকঠোর অধ্যয়নে। নাহি ছিল কেহ স্মরণ করায় দিতে সুখময় গেহ,
নিবারিতে প্রবাস বেদনা। অতিথিরে যথাসাধ্য পুজিয়াছি দরিদ্র কুঠিরে যাহা ছিল দিয়ে। তাই বলে স্বর্গসুখ কোথা পাব, কোথা হেথা অনিন্দিত মুখ সুরললনার। বড় আশা করি মনে, আতিথ্যের অপরাধ রবে না স্মরণে, ফিরে গিয়ে সুখলোকে। সুকল্যাণ হাসে, প্রসন্ন বিদায় আজি দিতে হবে দাসে। হাসি হয় সখা, এ তো স্বর্গপুরী নয়। পুষ্পে কীট সমহেথা তৃষ্ণা জেগে রয় মর্ম মাঝে। বাঞ্ছা ঘুরে বাঞ্ছিতেরে ঘিরে, লাঞ্ছিত ভ্রমর যথা বারংবার ফিরে মুদ্রিত পদ্মের কাছে। হেথা সুখ গেলে স্মৃতি একাকিনী বসি দীর্ঘশ্বাস ফেলে শূন্য গৃহে। হেথায় সুলভ নহে হাসি, যাও বন্ধু কি হইবে মিথ্যা কাল নাশি উৎকণ্ঠিত দেবগণ। যেতেছ চলিয়া, সকলে সমাপ্ত হলো দু কথা বলিয়া। 10 শতবর্ষ পরে এই কি বিদায়? দেবযানী, কি আমার অপরাধ? হায়, সুন্দরী অরণ্যভূমি সহস্র বৎসর দিয়েছে বল্লভ ছায়া, পল্লব মর্মর শুনাইছে বিহঙ্গ কুজন। তারে আজি এতই সহজে ছেড়ে যাবে? তরুর আজি ম্লান হয়ে আছে যেন, হেরো আজিকার বনোচ্ছায়া গাঢ় তরশোকে অন্ধকার। কেঁদে ওঠে বায়ু, শুষ্ক পত্র ঝরে পড়ে। তুমি শুধু চলে যাবে সহাস্য অধরে নিশান্তের সুখ স্বপ্ন সম। দেবযানী, এ বনভূমিরে আমি মাতৃভূমি মানি। হেথা মোর নবজন্ম লাভ, এরপরে নাহি মোর অনাদর। চিরপ্রীতি ভরে চিরদিন করিব স্মরণ। এই সেই বটতল, যেথা তুমি প্রতি দিবসেই গোধন চড়াতে এসে পড়িতে ঘুমায়ে মধ্যাহ্নের খরতাপে। ক্লান্ত তব কায়ে অতিথি বৎসল তরু দীর্ঘ ছায়াখানি দিত বিছাইয়া। সুখসিপ্তি দিত আনি ঝরঝর পল্লব দলে করিয়া বিজন মৃদুস্বরে। যেও সখা, তবু কিছুক্ষণ পরিচিত তরুতলে বসো শেষবার। নিয়ে যাও সম্ভাষণ এ স্নেহ ছায়ার। 2 দণ্ড থেকে যাও, সে বিলম্বে তব স্বর্গের হবে না কোনো ক্ষতি। অভিনব বলে যেন মনে হয় বিদায়ের ক্ষণে এই সব চির পরিচিত বন্ধুগণে। পলাতক প্রিয়জনে বাঁধিবার তরে করিছে বিস্তার সবে ব্যগ্র স্নেহ ভরে। নূতন বন্ধন জাল, অন্তিম মিনতি, অপূর্ব সৌন্দর্য রাশি। ওগো বনস্পতি, আশ্রিত জনের বন্ধু, করি নমস্কার। কত পান্থ বসিবেগ ছায়ায় তোমার, কত ছাত্র কতদিন আমার মতন প্রচ্ছন্ন প্রচ্ছায় তলে নীরব নির্জন তৃণাসনে পতঙ্গের মৃদুকুঞ্জস্বরে করিবেক অধ্যয়ন। প্রাতঃস্নান পরে ঋষি বালকেরা আসি সজল বলকল শুকাবে তোমার শাখে। রাখালের তল মধ্যাহ্নে করিবে খেলা, ওগো তারই মাঝে এ পুরানো বন্ধু যেন স্মরণে বিরাজে। মনে রেখো আমাদের হোম ধেনুটিরে, স্বর্গ সুধা পান করে সে পুণ্য গাভীরে ভুলো না গরবে। সুধা হতে সুধাময় দুগ্ধ তার, দেখে তারে পাপক্ষয় হয়। মাতৃরূপা শান্তি স্বরূপিণী, শুভ্রকান্তি পয়স্বিনী, না মানিয়া ক্ষুধা তৃষ্ণা শ্রান্তি তারে করিয়াছি সেবা। গহন কাননে শ্যাম শস্প স্রোতস্বিনী তীরে তারি সনে ফিরিয়াছি দীর্ঘদিন। পরিতৃপ্তি ভরে স্বেচ্ছামতে ভোগ করি নিম্ন তটপরে অপর্যাপ্ত তৃণরাশি। সুস্নিগ্ধ কোমল আলস্য মন্থর তনু লোভিতরুতল রোমন্থ করে যে ধীরে শুয়ে তৃণাসনে সারা বেলা। মাঝে মাঝে বিশাল নয়নে সকৃতজ্ঞ শান্ত দৃষ্টি মেলি। গাঢ় স্নেহ চক্ষু দিয়া লেহন করেছে মোর দেহ। মনে রবে সেই দৃষ্টি স্নিগ্ধ অচঞ্চল,
পরিপুষ্ট শুভ্রতনু চিক্কন পিচ্ছল। আর মনে রেখো আমাদের কলস্বনা স্রোতস্বিনী বেনুমতি। তারে ভুলিব না। বেনুমতি কত কুসুমিত কুঞ্জ দিয়ে মধুকণ্ঠে আনন্দিত কলগান নিয়ে আসিছি শুশ্রূষা বহি গ্রাম্য বধূসম সদা ক্ষিপ্রগতি প্রবাস সঙ্গিনী মম নিত্য শুভ প্রতাপ। হায় বন্ধু, এ প্রবাসে আরো কোনো সহচরী ছিল তব পাশে? পরগৃহবাস দুঃখ ভুলাবার তরে যত্ন তার ছিল মনে রাত্রিদিন ধরে। হায় রে দুরাশা, চিরজীবনে শনে তার নাম গাঁথা হয়ে গেছে। আছে মনে যেদিন প্রথম তুমি আসিলে হেথায় কিশোর ব্রাহ্মণ, তরুণ অরুণ প্রায় গৌরবর্ণ তনুখানি স্নিগ্ধ দীপ্তি ঢালা, চন্দনে চর্চিত ভাল, কণ্ঠে পুষ্পমালা, পরিহিত পট্টবাস, অধরে নয়নে প্রসন্ন সরল হাসি। কোথা পুষ্পবনে দাঁড়ালে আসিয়া। তুমি সত্য স্নান করি দীর্ঘ আর্দ্রকেশ চালে নবশুক্লাম্বরী জ্যোতিস্নাত মূর্তিমতি উষা, হাতে সাজি একাকী তুলিতেছিলে নবপুষ্পরাজি পূজার লাগিয়া। কহিনু করি বিনতি তোমারে সাজে না শ্রম, দেহ অনুমতি ফুল তুলে দিব দেবী। আমি সবিস্ময় সেইক্ষণে শুধানু তোমার পরিচয়। বিনয় কহিলে, আসিয়াছি তব দ্বারে তোমার পিতার কাছে শিষ্য হইবারে। আমি বৃহস্পতি সুত। শঙ্কা ছিল মনে, পাছে দানবের গুরু স্বর্গের ব্রাহ্মণে দেন ফিরাইয়া। আমি গেনু তার কাছে, হাসিয়া কহিনু, পিতা ভিক্ষা এক আছে চরণে তোমার। স্নেহে বসাইয়া পাশে শিরে মোড় দিয়ে হাত শান্ত মৃদু ভাষে কহিলেন, কিছু নাহি অদেয় তোমারে। কহিলাম, বৃহস্পতি পুত্র তব দ্বারে এসেছেন, শিষ্য করে লহ তুমি তারে এ মিনতি। সে আজিকে হলো কতকাল, তবু মনে হয় যেন সেদিন সকাল। ঈর্ষা ভরে 3 বার দৈত্যগণ মোরে করিয়াছে বধ, তুমি দেবী দয়া করে ফিরায় দিয়েছ মোর প্রাণ। সেই কথা হৃদয়ে জাগায় রবে চির কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা? ভুলে যেও, কোনো দুঃখ নাই। উপকার যা করেছি হয়ে যাক ছাই, নাহি চাই দান প্রতিদান। সুখস্মৃতি নাহি কিছু মনে? যদি আনন্দের গীতি কোনোদিন বেজে থাকে অন্তরে বাহিরে, যদি কোনো সন্ধ্যাবেলা বেনুমতি তীরে অধ্যয়ন অবসরে বসি পুষ্পবনে অপূর্ব পুলক রাশি জেগে থাকে মনে, ফুলের সৌরভ সম হৃদয় উচ্ছ্বাস ব্যাপ্ত করে দিয়ে থাকে সায়ান্ন আকাশ ফুটন্ত নিকুঞ্জ তল, সেই সুখ কথা মনে রেখো। দূর হয়ে যা কৃতজ্ঞতা। যদি সখা হেথা কেহ গেয়ে তাকে গান, চিত্তে যাহা দিয়েছিল সুখ, পরিধান করে থাকে কোনো দিন হেন বস্ত্রখানি, যাহা দেখে মনে তব প্রশংসার বাণী জেগেছিল। ভেবেছিলে প্রসন্ন অন্তর তৃপ্ত চোখে, আজি এরে দেখায় সুন্দর। সেই কথা মনে করো অবসর ক্ষণে সুখ স্বর্গধামে। কতদিন এই বনে দিক দিগান্তরে আষাঢ়ের নীল জটা শ্যামস্নিগ্ধ বড়সার নবঘন ঘটা নেবেছিল। অবিরাল বৃষ্টি জলধারে কর্মহীন দিনে সঘন কল্পনা ভারে পীড়িত হৃদয়। এসেছিল কতদিন অকস্মাৎ বসন্তের বাধা বন্ধহীন উল্লাসিল্লোলাকুল যৌবন উৎসাহ, সঙ্গীত মুখর সেই আবেগ প্রবাহ, লতায় পাতায় পুষ্পে বনে বনান্তরে ব্যক্ত করে দিয়াছিল লহরে লহরে আনন্দ প্লাবন। ভেবে দেখো একবার, কত উষা, কত জ্যোৎস্না, কত অন্ধকার পুষ্পগন্ধ ঘন অমানিসা এই বনে গেছে মিশে সুখে দুঃখে তোমার জীবনে। তারই মাঝে হেন প্রাত, হেন সন্ধ্যাবেলা,
হেন মুগ্ধ রাত্রি, হেন হৃদয়ের খেলা, হেন সুখ, হেন মুখ দেয় নাই দেখা। যাহা মনে আঁকা রবে চিরচিত্র রেখা, চিররাত্রি চিরদিন। শুধু উপকার, শোভা নহে, প্রীতি নহে, কিছু নহে আর। আর যাহা আছে তাহা প্রকাশের নয় সখী, বহে যাহা মঠম মাঝে রক্তময়, বাহিরে তা কেমনে দেখাও। জানি সখে, তোমার হৃদয় মোর হৃদয় আলোকে চকিতে দেখেছি কতবার, শুধু যেন চক্ষের পলক পাতে। তাই আজি হেন স্পর্ধা রমণীর। থাকো তবে, থাকো তবে, যেও নাকো, সুখ নাই যশের গৌরবে। হেথা বেনুমতি তীরে মোরা দুইজন অভিনব স্বর্গলোক করিব সৃজন। ই নির্জন বনচ্ছায়া সাথে মিশাইয়া নিভৃত বিশ্রাব্ধ মুগ্ধ দুইখানি হিয়া নিখিল বিস্তৃত। ওগো বন্ধু, আমি জানি রহস্য তোমার। নহে নহে দেবযানী। নহে? মিথ্যা প্রবঞ্চনা। দেখি নাই আমি মন তব। জানো নাকি প্রেম অন্তর্যামী? বিকশিত পুষ্প থাকে পল্লবে বিলীন, গন্ধ তার লুকাবে কোথায়? কতদিন যেমনই তুলেছ মুখ, চেয়েছ যেমনই, যেমনই শুনেছ তুমি মোর কণ্ঠধ্বনি, অমনি সর্বাঙ্গে তব কম্পিয়াছে হিয়া। নড়িলে হীরক যথা পরে ঠিক করিয়া আলোক তাহার। সে কি আমি দেখি নাই? ধরা পড়িয়াছ বন্ধু, বন্দি তুমি তাই মোর কাছে। এ বন্ধন নারিবে কাটিতে, ইন্দ্র আর তব ইন্দ্র নহে। শুচিস্মিতে সহস্র বৎসর ধরি এ দৈত্যপুরীতে এরই লাগি করেছি সাধনা। কেন নহে? বিদ্যারে লাগিয়া শুধু লোকে দুঃখ সহে এ জগতে। করেনি কি রমণীর লাগি কোন নর মহাতাপ? পত্নী বর মাগি করেননি সম্বরণ, তপতির আসে প্রখর সূর্যের পানে তাকায় আকাশে, অনাহারে কঠোর সাধনা কত। হায়, বিদ্যায় দুর্লভ শুধু, প্রেম কি হেথায় এতই সুলভ? সহস্র বৎসর ধরে সাধনা করেছ তুমি কি ধনের তরে, আপনি জানো না তাহা? বিদ্যা এক ধারে, আমি এক ধারে, কভু মোরে কভু তারে চেয়েছ সোৎসুকে। তব অনিশ্চিত মন দোহারে করিয়াছে যত্নে আরাধন সঙ্গপনে। আজ মোরা দোহে একদিনে আসিয়াছি ধরা দিতে। লহ শাখা, চিনে যারে চাও, বল যদি সরল সাহসে, বিদ্যায় নাহি সুখ, নাহি সুখ যশে। দেবযানী, তুমি শুধু সিদ্ধি মূর্তিমতী, তোমারেই করিনু বরণ। নাহি ক্ষতি, নাহি কোনো লজ্জা তাহে। রমণীর মন সহস্র বর্ষেরই শাখা, সাধনার ধন। দেব সন্নিধানে শুভে করেছিল পণ, মহাসঞ্জীবনী বিদ্যা করি উপার্জন। দেবলোকে ফিরে যাব এসেছিল তাই, সেই পণ মনে মোর জেগেছে সদাই। পূর্ণ সেই প্রতিজ্ঞা আমার, চরিতার্থ এতকাল পরে জীবন, কোনো স্বার্থ করি না কামনা আজি। ঠিক মিথ্যাভাষী, শুধু বিদ্যা চেয়েছিলে। গুরুগৃহে আসি শুধু ছাত্ররূপে তুমি আছিলে নির্জনে, শাস্ত্রগ্রন্থে রাখি আঁখি রত অধ্যয়নে অহরাহ। উদাসীন আর সবা পরে ছাড়ি অধ্যয়নশালা বনে বনান্তরে, ফিরিতে পুষ্পের তরে। গাঁথি মাল্যখানি সহাস্য প্রফুল্ল মুখে, কেন দিতে আনি এ বিদ্যাহীনারে? এই কি কঠোর ব্রত? এই তব ব্যবহার বিদ্যার্থীর মতো? প্রভাতে রহিতে অধ্যয়নে আমি আসি, শূন্য সাজি হাতে লয়ে দাঁড়াতেম হাসি। তুমি কেন গ্রন্থ রাখি উঠিয়া আসিতে, প্রফুল্ল শিশির সিক্ত কুসুম রাশিতে করিতে আমার পূজা। অপরাহ্নকালে জল সেক করিতাম তরু আল বালে, আমারে হেরিয়া শ্রান্ত কেন দয়া করি দিতে জল তুলে? কেন পাঠ পরিহরি পালন করিতে মোর মৃগ শিশুটিকে?
স্বর্গ হতে যে সঙ্গীত এসেছিলে শিখে, কেন তাহা শুনাইতে? সন্ধ্যাবেলা যবে নদী তীরে অন্ধকার নামিত নীরবে, প্রেম নত নয়নের স্নিগ্ধ ছায়াময় দীর্ঘ পল্লবের মতো, আমার হৃদয় বিদ্যা নিতে এসে কেন করিলে হরণ স্বর্গের চাতুরি জালে? বুঝেছি এখন, আমারে করিয়া বশ পিতার হৃদয়ে চেয়েছিলে বসিবারে। কৃতকার্য হয়ে আজ যাবে মোরে কিছু দিয়ে কৃতজ্ঞতা, লব্ধ মনোরথ অর্থী রাজোদ্দারে যথা দাড়ি হাসতে দিয়ে যায় মুদ্রা দুই চারি মনের সন্তোষে। হা অভিমানিনী নারী, সত্য শুনে কি হইবে সুখ? ধর্ম জানে প্রতারণা করি নাই, অকপট প্রাণে আনন্দ অন্তরে তব সাধিয়া সন্তোষ, সেবিয়া তোমারে যদি করে থাকি দোষ, তার শাস্তি দিতেছেন বিধি। ছিল মনে কব না সে কথা, বলো কি হইবে জেনে? ত্রিভুবনে কারো চাহে নাই উপকার, একমাত্র শুধু যাহা নিতান্ত আমার আপনার কথা। ভালোবাসি কিনা আজ সে তর্কে কি ফল? আমার যা আছে কাজ সে আমি সাধিব। স্বর্গ আর স্বর্গ বলে যদি মনে নাহি লাগে, দূর বনতলে যদি ঘুরে মরে চিত্ত বিদ্ধ মৃগ সম, চিরতৃষ্ণা লেগে থাকে দগ্ধ প্রাণে মম। সর্বকার্য মাঝে তবু চলে যেতে হবে সুখ শূন্য সেই স্বর্গধামে। দেব সবে এই সঞ্জীবনী বিদ্যা করিয়া প্রদান, নূতন দেবত্ব দিয়া তবে মোর প্রাণ সার্থক হইবে। তার পূর্বে নাহি মানে আপনা সুখ, ক্ষম মোরে দেব জানি ক্ষম অপরাধ। ক্ষমা কোথা মনে মোর, করেছ এ নারী চিত্ত কুলিশ কঠোর। হে ব্রাহ্মণ, তুমি চলে যাবে স্বর্গলোকে সগৌরবে, আপনার কর্তব্য পুলাকে সর্বদুঃখ শোক করি দূর পরাহত। আমার কি আছে কাজ, কি আমার ব্রত? আমার এ প্রতিহত নিষ্ফল জীবনে কি রহিল, কিসের গৌরব? এই বনে বসে রব নত শিরে নিঃসঙ্গ একাকী লক্ষ্যহীনা। যেদিকেই ফিরাইব আখি, সহস্র স্মৃতির কাটা বিধিবে নিষ্ঠুর। লুকায় বক্ষের তলে লজ্জা অতি ক্রূর, বারংবার করিবে দংশন। ধিক ধিক, কোথা হতে এলে তুমি নির্মম পথিক? বসি মোর জীবনের বনচ্ছায়া তলে, দণ্ড দুই অবসর কাটাবার ছলে জীবনের সুখগুলি ফুলের মতন ছিন্ন করে নিয়ে মালা করেছ গ্রন্থন একখানি সূত্র দিয়ে। যাবার বেলায় সে মালা নিলে না গলে, পরম খেলায় সেই সূক্ষ্ম সূত্রখানি দুই ভাগ করে ছিঁড়ে দিয়ে গেলে। লুটাইল ধুলি পড়ে এ প্রাণের সমস্ত মহিমা। তোমা পরে এই মোর অভিশাপ, যে বিদ্যার তরে মোরে করো অবহেলা, সে বিদ্যা তোমার সম্পূর্ণ হবে না বশ। তুমি শুধু তার ভারবাহী হয়ে রবে, করিবে না ভোগ, শিখাইবে পারিবে না করিতে প্রয়োগ। আমি পরদিনও দেবী, তুমি সুখী হবে, ভুলে যাবে সর্ব গ্লানি বিপুল গৌরবে। ওগো বাঁশিওয়ালা, বাজাও তোমার বাঁশি, শুনি আমার নূতন নাম। এই বলে তোমাকে
প্রথম চিঠি লিখেছি, মনে আছে তো? আমি তোমার বাংলাদেশের মেয়ে। সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে, রেখেছেন আধা আধি করে। অন্তরে বাহিরে মিল হয়নি সে কালে আর আজকের কালে, মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে, মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায়। আমাকে তুলে দেননি এ যুগের পাড়ানি নৌকোয়, চলা আটক করে ফেলে রেখেছেন কালো স্রোতের ওপারে বালুডাঙায়। সেখান থেকে দেখি প্রখর আলোয় ঝাপসা দূরের জগৎ। বিনা কারণে কাঙাল মন অধীর হয়ে ওঠে, দুই হাত বাড়িয়ে দিই, নাগাল পাইনে কিছুই কোনো দিকে। বেলা তো কাটে না, বসে থাকি জোয়ার জলের দিকে চেয়ে। ভেসে যায় মুক্তিপাড়ের খেয়া, ভেসে যায় ধনপতির ডিঙা, ভেসে যায় চলতি বেলার আলো ছায়া। এমন সময় বাজে তোমার বাঁশি, ভরা জীবনের সুরে মরা দিনের নারীর মধ্যে দবদবিয়ে ফিরে আসে প্রাণের বেগ। কি বাজাও তুমি, জানিনি সে সুর জাগায় কার মনে কি ব্যথা। বুঝি বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়ার নবযৌবনের ভাটিয়ারি। শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাহাড়তলির ঝিরঝিরে নদী, তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণের বাদল রাত্রি। সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে, একগুঁয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতের ঘূর্ণি মাতন। আমার রক্তে নিয়ে আসে তোমার সুর, ঝড়ের ডাক, বন্যার ডাক, আগুনের ডাক, পাঁজরের উপরে আছাড় খাওয়া মরণ সাগরের ডাক, ঘরের শিকল নাড়া উদাসী হাওয়ার ডাক। যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাদে পূর্ণ স্রোতের ডাকাতি, ছিনিয়ে নেবে ভাসিয়ে দেবে বুঝি। অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কালবৈশাখীর ঘূর্ণি মার খাওয়া অরণ্যের বকুনি। ডানা দেয়নি বিধাতা, তোমার গান দিয়েছে আমার স্বপ্নে ঝোড়ো আকাশে উড়ো প্রাণের পাগলামি। ঘরে কাজ করি শান্ত হয়ে, সবাই বলে ভালো, তারা দেখে আমার ইচ্ছার নেই জোর। সারা নেই লোভের, ঝাপট লাগে মাথার উপর ধুলোয় লুটোই মাথা। দুরন্ত ঠেলায় নিষেধের পাহারা কাঁধ করে ফেলি, নেই এমন বুকের পাটা। কঠিন করে জানি নে ভালোবাসতে, কাঁদতে শুধু জানি, জানি এলিয়ে পড়তে পায়। বাঁশিওয়ালা বেজে ওঠে তোমার বাঁশি, ডাক পড়ে অমর্ত্য লোকে, সেখানে আপন গরিমায় উপরে উঠেছে আমার মাথা। সেখানে কুয়াশার পর্দা ছেঁড়া তরুণ সূর্য আমার জীবন। সেখানে আগুনের ডানা মেলে দেয় আমার বারণ না মানা আগ্রহ। উড়ে চলে অজানা শূন্য পথে, প্রথম ক্ষুধায় অস্থির গরুরের মতো। জেগে ওঠে বিদ্রোহিণী তীক্ষ্ণ চোখের আড়ে জানায় ঘৃণা। চারদিকে ভীরুর ভিড়কে কৃষ্ণ কুটিলের কাপুরুষতাকে। বাঁশিওয়ালা, হয়তো আমাকে দেখতে চেয়েছ তুমি, জানি নে ঠিক জায়গাটি কোথায়, ঠিক সময় কখন, চিনবে কেমন করে। দোসর হারা আষাঢ়ের ঝিল্লি ঝানক রাত্রে সেই নারী তো ছায়ারূপে গেছে তোমার অভিসারে চোখ এড়ানো পথে। সেই অজানাকে কত বসন্তে পরিয়েছ ছন্দের মালা, শুকোবে না তার ফুল। তোমার ডাক শুনে একদিন ঘর পোষা নির্জীব মেয়ে অন্ধকার কোণ থেকে বেরিয়ে এলো ঘোমটা খসা নারী। যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকির চমক লাগালো তোমাকেই। সে নামবে না গানের আসন থেকে,
সে লিখবে তোমাকে চিঠি রাগিনীর আবছায়ায় বসে। তুমি জানবে না তার ঠিকানা। ওগো বাঁশিওয়ালা, সে থাক তোমার বাঁশির সুরের দূরত্বে। রেলগাড়ি কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনো দিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে, ডালিম ফুলের মতো রাঙা। আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়, দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে। মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলেম অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে, আলাপ করলেন শুরু। কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানলার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনিতে। দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনোটা বা দিলেই না। বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে। এক সময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে। মনে হলো কম সাহস নয়। বসলুম ওর এক বেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে, কিছু মনে করো না, সময় কোথা, সময় নষ্ট করবার। আমাকে নামতে হবে পরের স্টেশনে। দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনো দিনই। তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে, শুনব তোমার মুখে, সত্য করে বলবে তো? আমি বললেন, বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়েই শুধালো, আমাদের গেছে যে দিন, একেবারে কি গেছে, কিছুই কি নেই বাকি? একটু রইলেন চুপ করে। তারপর বললেন, রাতে সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললেন নাকি। ও বললে, থাক এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে। আমি চললেন একা। আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নি তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের 5 জনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি, মোদের বনে বাঁধে মধুর চাক। তাদের ঘাটে পূজার জবামালা,
ভেসে আসে মোদের বাঁধা ঘাটে, তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের 5 জনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের এই গ্রামের গলি পরে আমের বলে ভরে আমের বন, তাদের খেতে যখন তিসি ধরে মোদের খেতে তখন ফোটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের 5 জনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। স্বর্গের অধিকারে মানুষ বাধা পাবে না, এই তার পণ। তাই কঠিন সন্ধানে অমর হবার মন্ত্র সে শিখে নিয়েছে। এখন একলা বনের মধ্যে সেই মন্ত্র সে সাধনা করে। বনের ধারে ছিল এক কাঠকুরুনি মেয়ে। সে মাঝে মাঝে আঁচলে করে তার জন্য ফল নিয়ে আসে, আর পাতার পাত্রে আনে ঝর্ণার জল। ক্রমে তপস্যা এত কঠোর হলো যে ফল সে আর ছোঁয় না, পাখিতে এসে ঠুকরে খেয়ে যায়। আরও কিছুদিন গেল, তখন ঝর্ণার জল পাতার পাত্রেই শুকিয়ে যায়, মুখে ওঠে না। কাঠকুরুনি মেয়ে বলে, এখন আমি করব কি? আমার সেবা যে বৃথা হতে চলল। তারপর থেকে ফুল তুলে সে তপস্বীর পায়ের কাছে রেখে যায়। তপস্বী জানতেও পারে না। মধ্যাহ্নে রোদ যখন প্রখর হয়, সে আপন আঁচলটি তুলে ধরে ছায়া করে দাঁড়িয়ে থাকে। কিন্তু তপস্বীর কাছে রোদও যা, ছায়াও তা। কৃষ্ণপক্ষের রাতে অন্ধকার যখন ঘন হয়, কাঠকুরুনি সেখানে জেগে বসে থাকে। তাপসের কোনো ভয়ের কারণ নেই, তবু সে পাহারা দেয়। একদিন এমন ছিল, যখন এই কাঠকুরুনির সঙ্গে দেখা হলে নবীন তপস্বী স্নেহ করে জিজ্ঞাসা করত, কেমন আছো? কাঠকুরুনি বলতো, আমার ভালোই কি আর মন্দই কি, কিন্তু তোমাকে দেখবার লোক কি কেউ নেই? তোমার মা, তোমার বোন? সে বলতো, আছে সবাই, কিন্তু আমাকে দেখে হবে কি? তারা কি আমায় চিরদিন বাঁচিয়ে রাখতে পারবে? কাঠকুরুনি বলতো, প্রাণ থাকে না বলেই তো প্রাণের জন্য এত দরদ। তাপস বলতো, আমি খুঁজি চিরদিন বাঁচবার পথ, মানুষকে আমি অমর করব। এই বলে সে কত কি বলে যেত। তার নিজের সঙ্গে নিজের কথা, সে কথার মানে বুঝবে কে? কাঠকুরুনি বুঝত না, কিন্তু আকাশে নবমেঘের ডাকে ময়ূরীর যেমন হয়, তেমনি তার মন ব্যাকুল হয়ে উঠত। তারপরে আরও কিছুদিন যায়। তপস্বী মৌন হয়ে এলো, মেয়েকে কোনো কথা বলে না। তারপরে আরও কিছুদিন যায়। তপস্বীর চোখ বুজে এলো, মেয়েটির দিকে চেয়ে দেখে না। মেয়ের মনে হলো সে আর ওই তাপসের মাঝখানে যেন তপস্যার লক্ষ যোজন ক্রোশের দূরত্ব। হাজার হাজার বছরেও এতটা বিচ্ছেদ পার হয়ে একটুখানি কাছে আসবার আশা নেই। তা নাইবা রইল আশা, তবু ওর কান্না আসে। মনে মনে বলে, দিনে একবার যদি বলেন কেমন আছো, তাহলে সেই কথাটুকুতে দিন কেটে যায়। একবেলা যদি একটু ফল
আর জল গ্রহণ করেন, তাহলে অন্য জল ওর নিজের মুখে রোচে। এদিকে ইন্দ্রলোকে খবর পৌঁছল, মানুষ মর্তকে লঙ্ঘন করে স্বর্গ পেতে চায়। এত বড় স্পর্ধা! ইন্দ্র প্রকাশ্যে রাগ দেখালেন, গোপনে ভয় পেলেন। বললেন, দৈত্য স্বর্গ জয় করতে চেয়েছিল বাহু বলে, তার সঙ্গে লড়াই চলেছিল। মানুষ স্বর্গ নিতে চায় দুঃখের বলে, তার কাছে কি হার মানতে হবে? মেনকাকে মহেন্দ্র বললেন, যাও তপস্যা ভঙ্গ করোগে। মেনকা বললেন, সুররাজ, স্বর্গের অস্ত্রে মর্তের মানুষকে যদি পরাস্ত করেন, তবে তাতে স্বর্গের পরাভব। মানবের মরণবাণ কি মানবীর হাতে নেই? ইন্দ্র বললেন, সে কথা সত্য। ফাল্গুন মাসে দক্ষিণ হাওয়ার দোলা লাগতেই মর্মণিত মাধবী লতা প্রফুল্ল হয়ে ওঠে। তেমনি ওই কাঠকুড়ুনির ওপরে একদিন নন্দন বনের হাওয়া এসে লাগল, আর তার দেহ মন একটা কোন উৎসুক মাধুর্যের উন্মেষে উন্মেষে ব্যথিত হয়ে উঠল। তার মনের ভাবনাগুলি চাক ছাড়া মৌমাছির মতো উঠতে লাগল, কোথা তারা মধুগন্ধ পেয়েছে। ঠিক সেই সময়ে সাধনার একটা পালা শেষ হলো। এইবার তাকে যেতে হবে নির্জন গিরিগুহায়। তাই সে চোখ মেলল। সামনে দেখে সেই কাঠকুড়ুনি মেয়েটি খোপায় পড়েছে একটি অশোকের মঞ্জরি, আর তার গায়ের কাপড়খানি কুসুম্ভ ফুলে রং করা। যেন তাকে চেনা যায়, অথচ চেনা যায় না। যেন সে এমন একটি জানা সুর, যার পদগুলি মনে পড়ছে না। যেন সে এমন একটি ছবি, যা কেবল রেখায় টানা ছিল। চিত্রকার কোন খেয়ালে কখন এক সময়ে তাতে রং লাগিয়েছে। তাপস আসন ছেড়ে উঠল, বললে, আমি দূর দেশে যাব। কাঠকুড়ুনি জিজ্ঞাসা করলে, কেন প্রভু? তপস্বী বললে, তপস্যা সম্পূর্ণ করবার জন্যে। কাঠকুড়ুনি হাত জোর করে বললে, দর্শনের পুণ্য হতে আমাকে কেন বঞ্চিত করবে? তপস্বী আবার আসনে বসল, অনেকক্ষণ ভাবল, আর কিছু বলল না। তার অনুরোধ যেমনই রাখা হলো, অমনি মেয়েটির বুকের এক ধার থেকে আরেক ধারে বারে বারে যেন বজ্রসূচি বিঁধতে লাগল। সে ভাবলে, আমি অতি সামান্য, তবু আমার কথায় কেন বাধা ঘটবে? সেই রাতে পাতার বিছানায় একলা জেগে বসে তার নিজেকে নিজের ভয় করতে লাগল। তারপর দিন সকালে সে ফল এনে দাঁড়ালো। তাপস হাত পেতে নিলে, পাতার পাত্রে জল এনে দিতেই তাপস জল পান করলে। সুখে তার মন ভরে উঠল। কিন্তু তারপরেই নদীর ধারে শিরীষ গাছের ছায়ায় তার চোখের জল আর থামতে চায় না। কি ভাবলে কি জানি। পরদিন সকালে কাঠকুড়ুনি তাপসকে প্রণাম করে বললে, প্রভু, আশীর্বাদ চাই। তপস্বী জিজ্ঞাসা করলে, কেন? মেয়েটি বললে, আমি বহুদূর দেশে যাব। তপস্বী বললে, যাও, তোমার সাধনা সিদ্ধ হোক। একদিন তপস্যা পূর্ণ হল। ইন্দ্র এসে বললেন, স্বর্গের অধিকার তুমি লাভ করেছ। তপস্বী বললে, তা হলে আর স্বর্গে প্রয়োজন নেই। ইন্দ্র জিজ্ঞাসা করলেন, কি চাও? তপস্বী বললে, এই বনের কাঠকুড়ুনিকে।